Hey everyone, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শৌমিস কুকিং আর্ট। বেশ হেভি ধরনের একটি স্ন্যাক্স দিয়ে আমি আমার আজকের এই এপিসোডটি তৈরি করেছি, যা বাচ্চাদের যেমন স্কুলে টিফিনে দেওয়া যায়, তেমনি বড়রাও অফিসের লাঞ্চে অথবা রাতে লাইট ডিনার হিসেবে খেতে পারবেন। এই খাবারটির নাম হচ্ছে চিকেন পরোটা রোল অথবা চিকেন কাবাব পরোটা রোল। খাবারটি বেশ ফিলিং, একটি বা দুটি খেলেই এনাফ। চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। ভেতরের ফিলিং তৈরি করার জন্য আমি এইখানে মুরগির রানথানের হাড্ডি ছাড়া মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। মাংস ছোট ছোট টুকরা করে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিচ্ছি 1 টেবিলের চেয়ে একটু কম রসুন বাটা, আর এর মধ্যে দিব আমি টক দই 1/3 কাপ পরিমাণ। এই টক দইটি আমি হেভি ক্রিম দিয়ে তৈরি করেছি। আর এইখানে দিচ্ছি এখন আমি কাবাব মশলা 1.5 টেবিল চামচ পরিমাণ। যে কোনো ধরনের কাবাব মশলা দিতে পারেন। আমি এইখানে দিয়েছি শিক কাবাব মশলা। লাল মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, লেবুর রস দিলাম 1 টেবিল চামচের মতো, দিচ্ছি সয় সস, এটিও 1 টেবিল চামচের মতো। লবণ অবশ্যই পরিমাণ মতো দিবেন, যেহেতু আমি এইখানে সয়া সস দিয়েছি তাই একটু কম দিব। আর সরিষার তেল দিচ্ছি 1/3 কাপের মতো। এখন আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে করে সব মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে মেখে যায়। ভিউয়ার্স, আমার চ্যানেলে শিক কাবাব রেসিপিতে শিক কাবাব মশলা তৈরির অংশটুকু আপনারা দেখে নিতে পারেন, যদি কেনা মশলা না ব্যবহার করতে চান। মাংস ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এইভাবে ঢেকে আমি রেখে দিব কম করে হলেও 2 ঘন্টার মতো। এই ফাঁকে ভিউয়ার্স, আমি আপনাদের তৈরি করে দেখাবো পরোটা। পরোটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি 3 কাপ পরিমাণ ময়দা। 3 কাপ পরিমাণ ময়দার মাঝখানে আমি একটু ফাঁকা করে জায়গা তৈরি করে নিচ্ছি, যাতে এইখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিতে পারি। দিয়ে দিলাম ভিউয়ার্স পরিমাণ মতো লবণ, চিনি দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখানে তেল আছে 1/4 কাপের মতো। সব দেওয়া হয়ে গেল। এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে এগুলো সব একসাথে মাখিয়ে নিব। ময়দার মাঝে মাঝে এমনভাবে মাখাবো যাতে হাত দিয়ে চাপ দিলে একসাথে সব লেগে আসে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো তৈরি করব। পানি অবশ্যই পরিমাণ মতো, কিন্তু আমি এইখানে 3 কাপ পরিমাণ ময়দায় সর্বমোট পানি ব্যবহার করেছি 1 কাপের মতো। অল্প অল্প করে পানি ব্যবহার করে আমি মথে নিয়েছি। একবারে সবটুকু পানি দিয়ে দিবেন না, অল্প। আপনাদের ডো তৈরির ক্ষেত্রে পানির পরিমাণ 1 কাপের চেয়ে কম বেশি লাগতে পারে। ভালো করে মথে আমি এখন এর উপরে একটু সামান্য তেল দিয়ে নিলাম। তেল দিয়ে সেই তেলটুকু ডোয়ের উপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো। এই ফাঁকে আমি সেই কাবাবটুকু এখন ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন এক এক করে কাবাবের মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ ভিউয়ার্স আছে মাঝারি হাই হিটে আমি ঢেকে রান্না করব প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পরে ঢাকনা খুলে এখন আমি এগুলো সব উল্টে দিব। মাংসগুলো উল্টে দিয়ে ঢেকে আমি আবারও রান্না করব। আপনারা চাইলে চুলার পরিবর্তে ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এক পাশ আধা ঘন্টা, এরপর উল্টে দিয়ে আবারও 25 মিনিটের মতো কুক করে নিতে পারেন। সর্বমোট 45 থেকে 50 মিনিটের মতো কুক করার পরে এই অবস্থায় এসেছে। একটু আমি ভাজা ভাজা করে নিলাম। এখন আমি স্প্যাচুলার সাহায্যে তেল থেকে ছেঁকে রান্না করা মাংসগুলো আমি তুলে নিলাম। এখন পরোটা তৈরি করা পালা। পরোটার সেই ডো
আমি যে ঢেকে রেখেছিলাম সেগুলো আবারও কিছুক্ষণ হাত দিয়ে মথে নিব। একটি ক্লিন সারফেসের উপরে নিয়ে হাত দিয়ে বেশ কিছুক্ষণ মথে আমি এখন এগুলো থেকে একটু একটু করে ভাগ করে নিয়ে এরকম গোল ডো তৈরি করব। বেশ কয়েকটি ডো তৈরি হয়ে গেলে এখন আমি সেই সারফেসের উপরে কিছুটা তেল দিয়ে নিলাম। তেল দিয়ে ভালো করে হাত দিয়ে চারপাশ মাখিয়ে নিলাম। এখন সেই গোল করে নেওয়া ছোট এক টুকরা ডো নিয়ে আমি এইভাবে বেলুন দিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটির মতো চারপাশ গোল করে বেলে নিয়ে আমি এর মাঝ বরাবর অংশে একটু তেল দিয়ে নিব। আমরা ঠিক যেইভাবে বাসায় পরোটা তৈরি করি একইভাবে এইখানেও পরোটা তৈরি করে নিব। মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এখন এর চারপাশ থেকে আমি ভাঁজ করে নিব। আপনারা যদি এই পরোটা তৈরির হ্যাসেলটি না নিতে চান সেই ক্ষেত্রে ফ্রোজেন পরোটা ভেজেও এইভাবে কাবাব পরোটা রোল তৈরি করা যেতে পারে। আমি ফোল্ড করে নেওয়া অংশ এখন সেই রোলিং পিন দিয়ে রোল করে নিচ্ছি। একটু চার কোণা করে রোল করে নিব যাতে এই পরোটার মধ্যে রান্না করা কাবাব এবং সালাদ দিয়ে সুন্দরভাবে রোল করা যায়। ভাজার জন্য প্যান গরম হতে দিয়েছি চুলায়। প্যান গরম হওয়া মাত্রই এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেল গরম হওয়ার পর এখন আমি সেই বেলে নেওয়া পরোটা দিয়ে দিলাম। চুলার আঁচ মাঝারিতে রেখে আমি এই পরোটাগুলো ভেজে তুলব। এক পাশে এরকম যখন বড় বড় বাবলের মতো উঠবে এরপর আমি এই পাশটি উল্টে দিব। দেখুন বাবলের মতো হয়ে এসেছে। এখন আমি উল্টে দিলাম। এই পাশটিও সর্বমোট 2 মিনিটের মতো ভেজে নিব। ব্যাস পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন কাবাব পরোটা রোল তৈরি করার পালা। রান্না করা সেই মাংসগুলো আমি এইরকম মাঝ বরাবর অংশে দিয়ে দিলাম। সাথে এখন দিচ্ছি আমি পেঁয়াজের কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টমেটো কুচি, শসা কুচি অথবা লেটুস কুচি দিয়েও রোল তৈরি করতে পারেন। আমি দিলাম কিছুটা ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম কুচি এখন দিচ্ছি। এর মধ্যে কাঁচামরিচ কুচি ও চাট মশলা দিয়ে আমি এটি এরকম দুই পাশ থেকে মুড়ে মাঝে টুথপিক দিয়ে গেঁথে দিলাম। সেই একইভাবে আমি মাংসের টুকরা, পেঁয়াজের টুকরা, ক্যাপসিকাম টুকরা দিয়ে এইখানে দিলাম মেয়োনেজ দিয়ে একইভাবে রোল করে নিচ্ছি। যে যেরকমভাবে খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই এই রোলটি তৈরি করে নিতে পারেন এবং পরিবেশন করতে পারেন ডিনারে অথবা অফিসের লাঞ্চে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও। আল্লাহ হাফেজ।